বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে শুরু করতে যাচ্ছি আপনাদের জন্য বিশাল ডিসকাউন্ট একটি অফার। স্যামসাং ফ্রিজে চলছে ধামাকা অফার, সর্বোচ্চ 29% পর্যন্ত থাকছে এবারে ডিসকাউন্ট। তো বন্ধুরা আশা করি পুরো ভিডিওটি দেখবেন, তাহলে আপনার পছন্দের ফ্রিজটি আজকে কিনতে পারবেন। আর বন্ধুরা আমি কিন্তু শুধু ফ্রিজ না, আমাদের শোরুমে কিন্তু আপনারা সব কিছু পাবেন, টিভি, ফ্রিজ, এসি, ওভেন, ওয়াশিং মেশিন সব কিন্তু স্যামসাংয়ের প্রোডাক্ট পেয়ে যাবেন। আর সব কিছুই কিন্তু আমি ডিসকাউন্টে বিক্রি করি। তো আশা করি যাদের লাগবে তারা কিন্তু আমার হোয়াটসঅ্যাপ বা ইমোতে বা সরাসরি কল করে আপনার আমাদের শোরুমে আসতে পারেন। প্রথমে যে ফ্রিজটি আমি দেখাবো এটার মডেল হচ্ছে RV21। আপনারা কিন্তু সবাই এই ফ্রিজটি চিনেন, স্যামসাংয়ের অনেক জনপ্রিয় একটি ফ্রিজ। এটার কালারটা হচ্ছে সিলভার কালার, এটার প্রাইসটা হচ্ছে আপনার 49,900 টাকা। 218 লিটার একটি ফ্রিজ, আপনার কিন্তু ফ্রস্ট ফ্রিজ। তো এটার সামনে কিন্তু আপনারা সব কিছু কন্ট্রোল করতে পারেন, দেখতে পাচ্ছেন ডিজিটাল মিটার দেওয়া আছে এখানে। তো বন্ধুরা আমি ভিতরে যদি একটু দেখাই, এই ফ্রিজটার দেখতে পাচ্ছেন এটা কিন্তু 50-50 পাবেন, আপনার ডিপ আর নর্মাল কিন্তু 50-50 পাবেন। দেখতে পাচ্ছেন ডিপ আর নর্মাল কিন্তু 50-50 পাবেন। ফ্রিজটা কিন্তু মোটামুটি বড় ফ্যামিলির জন্য ঠিক আছে এবং কি ছোটো ফ্যামিলির জন্য ঠিক আছে। দেখতে পাচ্ছেন ভিতরে কিন্তু হিউজ জায়গা। আর একটা কথা মনে রাখবেন, আপনারা যখন ফ্রিজ কিনবেন তখন কিন্তু এই ডোরটা দেখে নেবেন। অনেক ফ্রিজগুলো কিন্তু আছে আপনার ডোরগুলো অনেক বড় করে ফেলে, যার জন্য সামনে দেখে মনে হয় যে ফ্রিজ অনেক বড়, কিন্তু ভিতরে কিন্তু ফ্রিজ বড় মনে হয় না। এই ডোরটা দেখছেন, ডোরটা কিন্তু আপনার বডির সাথে আছে কিনা এটা দেখে নেবেন সবসময়, তাহলে কিন্তু ফ্রিজ কেনার সময় ঠকবেন না। আর এই আরেকটা জিনিস দেখাই আমি আপনার, আর এই যে দেখেন এই ভেজালটা, এটা কিন্তু অনেক ফ্রিজে এত মোটা করলে কিন্তু ফ্রিজের ভিতরে জায়গাটা কমে যায়। তো স্যামসাং কিন্তু এগুলো করে না, যেহেতু ভালো একটা ব্র্যান্ড, আপনারা নিঃসন্দেহে স্যামসাং ফ্রিজ কিনতে পারেন। তো বন্ধুরা এই ফ্রিজটিতে থাকছে আমাদের 26% ডিসকাউন্ট। 26% ডিসকাউন্ট দিয়ে বন্ধুরা আসবে 36,900 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন RV21 সিলভার কালার ফ্রিজটি। তো দেখতে পাচ্ছেন, আরেকবার দেখি ফ্রিজটি অনেক সুন্দর একটি ফ্রিজ। যারা আগেও কিনেছেন তারা কিন্তু আমার কাছে কিনেছেন, কমেন্ট করে জানাবেন যে আপনার ফ্রিজটা কীরকম সার্ভিস পাচ্ছেন। RV20-এর মধ্যে আরেকটি কালার পাবেন আপনার, রেড কালার। দেখতে পাচ্ছেন এটাও 218 লিটার এবং 20 ইয়ার্স কম্প্রেসর ওয়ারেন্টি পাবেন। এটাও কিন্তু সেম টু সেম ফ্রিজ, তবে আমি একটু খুলে দেখাচ্ছি আপনাদের। একই ফ্রিজ, তিনটা কালার হয়, এটার মধ্যে আমি তিনটা কালারই দেখাবো। এটা রেড কালার, দেখতে পাচ্ছেন 50-50 ডিপ নর্মাল। এটাও কিন্তু 218 লিটার একটি ফ্রিজ এবং কি মডেলও কিন্তু সেম, শুধু কালার ডিফারেন্ট। এটার দাম হচ্ছে আপনার 48,900 টাকা। এ থেকে দিচ্ছি আমরা সরাসরি 29% ডিসকাউন্ট। তো বন্ধুরা 29% ডিসকাউন্টে কিন্তু অনেক দাম কমে আসবে, এর দাম আসবে 34,700 টাকার মতো আসবে। তো বন্ধুরা যাদের ফ্রিজ লাগবে সরাসরি কিন্তু পারচেস করে নেন, আমাদের স্টকে এখনও পর্যন্ত পর্যাপ্ত পরিমাণ মাল আছে, যার জন্য আমরা কিন্তু একটা হিউজ পরিমাণ ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা আপনারা জানতে পারেন রেড কালার কিন্তু 34,700 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। RV21-এর মধ্যে পার্পেল ব্লু কালার পাবেন। এটা হচ্ছে দুইটা কালার আগে দেখালাম, এটা এই যে সিলভার কালার, রেড কালার এবং কি পার্পেল কালার দেখালাম এখন। এটার দাম হচ্ছে 52,900 টাকা লিটার এবং কি সব কিছু কিন্তু সেম এটার মধ্যেও। এটা পার্পেল ব্লু কালার হওয়ার কারণে এটার দাম হচ্ছে 52,900 টাকা। তো বন্ধু এটাতে কিন্তু আমরা ডিসকাউন্টও বাড়াই দিচ্ছি, এটার ডিসকাউন্টটা যাবে 27% ডিসকাউন্ট। আপনারা কিন্তু 38,500 টাকার মধ্যে পেয়ে যাবেন এই ফ্রিজটি। অনেক সুন্দর একটি কালার দেখতে পাচ্ছেন। RV20-এর মধ্যে সবগুলো কালার কিন্তু অনেক স্ট্যান্ডার্ড, অনেক সুন্দর কালার, সবাই এক একটা কালার পছন্দ করে। দেখতে পাচ্ছেন এটার ভিতরটা আমি খুলে দেখে একই সব কিছু, শুধু কালারটা ডিফারেন্ট। এই যে 50-50 ডিপ নর্মাল এবং কি 20 বছরের কম্প্রেসর ওয়ারেন্টি তো থাকছেই। তো বন্ধুরা যাদের ফ্রিজ লাগবে তাড়াতাড়ি পারচেস করে নিন, আমাদের স্টক থাকা অবস্থায়। বন্ধুরা যারা নন ফ্রস্ট ফ্রিজ পছন্দ করেন তাদের জন্য এই ফ্রিজটি 253 লিটারের একটি ফ্রিজ। এটা RD27, এটা সিলভার কালারের একটি ফ্রিজ। আর এই ফ্রিজটা হতে আপনারা পাবেন 65% পাবেন নর্মাল আর 35% পাবেন আপনারা ডিপ। দেখতে পাচ্ছেন যারা নন ফ্রস্ট ফ্রিজ ব্যবহার করেন তারা অবশ্যই এটা জানেন। দেখতে পাচ্ছেন ফ্রিজটা কিন্তু ভিতরে মোটামুটি ভালো জায়গা আছে, এটার ভিতরে অনেক ডেকোরেশন করা হয়েছে ফ্রিজটিতে, দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা এই ফ্রিজটির প্রাইস হচ্ছে আপনার 54,900 টাকা। এর থেকে আপনারা পাবেন সরাসরি 18% ডিসকাউন্ট দিয়ে আপনার 44,500 টাকার মধ্যে ফ্রিজটি পেয়ে যাবেন। সাথে থাকছে 20 বছর কম্প্রেসর ওয়ারেন্টি। এইটাও কিন্তু একটা নন ফ্রস্ট ফ্রিজ, এটার কালারটা হচ্ছে পার্পেল ব্লু কালার। আগের যেটা দেখাচ্ছি এটা কিন্তু সিলভার কালার। তো এটার দামটা হচ্ছে 56,900 টাকা। এর থেকে আপনারা সরাসরি 18% ডিসকাউন্ট পেয়ে যাবেন। এটার দাম আসবে 46,600 টাকার মধ্যে। তো এই ফ্রিজটা আমি খুলে দেখাচ্ছি, একই ফ্রিজ দুইটা কালার, তবু খুলে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি ফ্রিজ, যাদের মিড রেঞ্জের ফ্যামিলি আছে তারা কিন্তু এটা নিতে পারেন। 6-7 জনের ফ্যামিলি কিন্তু সুন্দরভাবে ফ্রিজটিতে চলতে পারবেন। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি ফ্রিজ। এটার দাম আসবে 46,600 টাকার মতো দাম আসবে এটা, আর সাথে থাকছে 20 বছর ওয়ারেন্টি।
বন্ধুরা এখন যে ফ্রিজটি দেখতে পাচ্ছেন এটার মডেল হচ্ছে আপনার RT29 সিলভার কালারের একটি ফ্রিজ দেখতে পাচ্ছেন। এইটা আমি ভিতরে যেটু খুলে দেখাই আপনাদের। নন ফ্রস্ট কিন্তু আমি আগে বলছি সবগুলো ফ্রিজ কিন্তু একই, আপনার 65% আপনি ডিপ নর্মাল পাবেন আর 35% পাবেন আপনার ডিপ সবগুলো ফ্রিজেই। তো বন্ধুরা এইটার প্রাইসটা হচ্ছে আপনার 65,900 টাকা। এর থেকে আপনারা পাবেন সরাসরি 22% ডিসকাউন্ট দিয়ে পাবেন 51,500 টাকার মধ্যে পাবেন। এটা দেখতে পাচ্ছেন 29-এর মধ্যে আপনাদের কাছে আরেকটা কালার আছে পার্পল কালার। এছাড়াও আমাদের স্টক কিন্তু অনেক প্রোডাক্ট আছে। আপনারা আমাদের স্যামসাংয়ের যে কোনো ফ্রিজ যে কোনো মডেল যে কোনো কালার বললে কিন্তু আমরা দিতে পারবো। তো যাদের পছন্দ আছে সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপে আমাদের ছবি অথবা আমরা সরাসরি কল করতে পারেন যে আপনাদের কোন ফ্রিজটা পছন্দ হয়। তো বন্ধুরা এটার প্রাইসটা কিন্তু 65,900 টাকা দেখতে পাচ্ছেন। ভিতরটা যদি খুলে দেখাই, দুইটা ফ্রিজ কিন্তু সেম টু সেম, তবে খুলে দেখালাম আপনাদের। তো বন্ধুরা এটা কিন্তু সরাসরি 20% ডিসকাউন্ট আপনারা পাবেন 52,700 টাকায়। RT29 পার্পল ব্লু কালার পেয়ে যাবেন। এটার মধ্যে আরেকটা কালার আছে ব্ল্যাক কালার, সেম টু সেম দামে পাবেন। সবগুলো কালার কিন্তু আমরা ডিসপ্লে করি না, একটা ফ্রিজে কিন্তু একটা থেকে দুইটা ফ্রিজ আমরা ডিসপ্লে করে থাকি। তো আপনাদের কাছে যেটা পছন্দ সরাসরি বললে আমরা দিতে পারবো। RT34 37 দুইটা ফ্রিজে কিন্তু আমাদের একটু আগে ডেলিভারি হয়ে গেছে, যার জন্য কিন্তু আমরা এই ফ্রিজটা এখন দেখাতে পারলাম না, গোডাউন থেকে আনলে আবার দেখানো যাবে। তো বন্ধুরা RT34 আর 37 দিয়ে আপনারা সরাসরি 20% ডিসকাউন্ট পেয়ে যাবেন। 73,900 থেকে সরাসরি 20% এবং কি 83,900 থেকে সরাসরি 20% ডিসকাউন্ট পাবেন। তো বন্ধুরা এখন যে ফ্রিজটি দেখাচ্ছে এটা কিন্তু RT47, এটা ইউটি পার্পল ব্লু কালার। এটা লিটার হচ্ছে 465 লিটারের একটি ফ্রিজ। এটা বিশাল বড় ফ্রিজ, যাদের বড় ফ্রিজ লাগবে তারা কিন্তু নিঃসন্দেহে এই ফ্রিজটা নিতে পারেন। দেখতে পাচ্ছেন বিশাল বড় ফ্রিজ, 465 লিটারের একটি ফ্রিজ। এটার দাম আছে 1,12,900 টাকা। এতে কিন্তু সরাসরি আপনারা পেয়ে যাবেন 20% ডিসকাউন্ট। 1,12,900 থেকে সরাসরি 20% ডিসকাউন্টে আসে আপনার 90,000 সামথিং। আর এটাও কিন্তু সেম প্রাইজই, এটা ব্ল্যাক কালার। এটার মধ্যে আরেকটা ফ্রিজ আছে ব্ল্যাক কালার। তাছাড়াও আমাদের স্টক কিন্তু ডাবল ডোর ফ্রিজও কিন্তু চলে আসছে, আপনারা কিন্তু চাইলে নিতে পারেন। ডাবল ডোরে কিন্তু সরাসরি আমরা দিচ্ছি 18% ডিসকাউন্ট দিচ্ছি, যে কোনো ডাবল ডোর ফ্রিজেই দিচ্ছি 18% ডিসকাউন্ট। আপনারা যাদের পছন্দ আছে তারা কিন্তু সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে আপনারা নক করতে পারেন। তো বন্ধুরা এই ফ্রিজটা একটু খুলে দেখাই। দেখতে পাচ্ছেন বিশাল বড় সাইজের একটি ফ্রিজ, টুইন কুলিন দেখতে পাচ্ছেন। আমাদের তিনটা ফ্রিজ আপাতত টুইন কুলিন আছে, 37, 34 আর হচ্ছে 47। তিনটা ফ্রিজ আমাদের কাছে টুইন কুলিন পাচ্ছেন। এটাও কিন্তু সেম প্রাইস আপনার 90,500 টাকার মতো পড়বে দুইটা ফ্রিজই দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা আমাদের কাছে যে কোনো মডেল আপনাদের লাগে আমাদের কিন্তু সরাসরি হোয়াটসঅ্যাপ ইমোতে নক করতে পারেন। অনেকে কিন্তু প্রশ্ন করেন বা অনেক সময় আপনাকে ইমোতে পাই না, তো অনেক সময় আমি রানিংয়ে থাকি বা অনেক সময় ডেলিভারি দেওয়ার জন্য অনেক সময় ব্যস্ত থাকি। তো আপনারা কিছু মনে করবেন না, যদি বেশি প্রয়োজন আমাকে সরাসরি ফোনও দিতে পারেন বা আমি আপনাদের কিন্তু সাথে রিপ্লাই দিয়ে দিই, সাথে সাথেই আমি দেখার পরেই আমি রিপ্লাই করি বা ফোন দিয়ে দিই যদি আপনারা কেউ সাথে সাথে না পান। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।